নমস্কার, আমি ডক্টর রাকেশ মণ্ডল। প্রিয় কিটেন এবং ক্যাটের জ্বর হলে বা আঘাত পেলে ব্যথার কারণে বিড়াল নেতিয়ে পড়ে এবং চুপচাপ হয়ে যায়। বিড়ালের জ্বর হলে কি কি লক্ষণ দেখা যায়? কোন কোন ওষুধ জ্বর এবং ব্যথার জন্য বিড়ালকে কখনোই খাওয়ানো যায় না? জ্বর এবং ব্যথা কমানোর জন্য কোন প্রকার ওষুধ কতটা পরিমাণে বিড়ালকে খাওয়াবেন? এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই রকম সচেতনতামূলক আরও ভিডিও পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল টক টু ভেট অ্যান্ড এমিটি অফ পেট সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টাচ করুন। আমাদের উদ্দেশ্য আপনাদের সচেতন করা। বিড়ালের জ্বর হলে ওদের শরীরে ল্যাথার্জি, ডিপ্রেশন দেখা যায়। নাক শুকনো থাকে, ক্ষুধামন্দা থেকে খাবার খাওয়া সম্পূর্ণ বন্ধ করে দেয়, চোখ ছলছল করে, জোরে জোরে শ্বাস প্রশ্বাস নেয়, অনেক সময় নিজেকে লুকিয়ে রাখে। বিড়ালের শরীরের স্বাভাবিক তাপমাত্রা 100 থেকে 102.5 ডিগ্রি ফারেনহাইট। ওদের জ্বর হলে শরীরের তাপমাত্রা 102.5 ডিগ্রি ফারেনহাইটের বেশি থাকে। বিড়ালের শরীরে জ্বর এবং ব্যথা কমানোর জন্য কখনোই অ্যাসিটামিনোফেন জাতীয় ওষুধ যেমন প্যারাসিটামল বিড়ালকে খাওয়াবেন না। এক্ষেত্রে প্যারাসিটামল বিড়ালের শরীরে বিষক্রিয়া ঘটায়, লিভার ড্যামেজ করে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। আপনার বিড়ালের জ্বর হলে ভিজে টাওয়েল দিয়ে বিড়ালের শরীরে জড়িয়ে রাখুন। হালকা বাতাসের ব্যবস্থা করুন। কিছুক্ষণ পর পর ও শরীরের তাপমাত্রা মাপুন। জ্বর না কমলে আপনি ওরাল ড্রপ খাওয়াতে পারেন। 2টি ওরাল ড্রপের কথা বলছি, যে কোনো একটি খাওয়াতে পারেন এবং সাময়িকভাবে আপনার বিড়ালকে জ্বর কিংবা ব্যথা থেকে মুক্তি দিতে পারেন। মেলক্সিকেম ওরাল ড্রপ। মেলক্সিকেম ওরাল ড্রপ বিড়ালকে সাবধানতার সাথে খাওয়াতে হবে। বিড়ালের লিভার এবং কিডনির সমস্যা থাকলে বিড়ালকে কখনোই মেলক্সিকেম ওরাল ড্রপ খাওয়াবেন না। এছাড়া অতিরিক্ত পরিমাণে বিড়ালকে মেলক্সিকেম ওরাল ড্রপ খাওয়ালে ওদের শরীরে ক্ষুধামন্দা, পাতলা পায়খানা, বমি ইত্যাদি সমস্যা হতে পারে। মেলক্সিকেম ওরাল ড্রপ মেলোসিল, মেলোনেক্স ইত্যাদি ওরাল ড্রপ নামে পাওয়া যায়। বিড়ালের জ্বর এবং ব্যথা কমানোর জন্য বিড়ালকে মেলক্সিকেম ওরাল ড্রপ খাওয়াতে পারেন। প্রতি 4 থেকে 5 কেজি বডি ওয়েটের জন্য 7 থেকে 8 ফোঁটা মেলক্সিকেম ওরাল ড্রপ খাবারের পর অথবা খাবারের সাথে মিশিয়ে একবার খাওয়াতে পারেন। পরপর 2 দিন বা পরপর 3 দিন বিড়ালকে মেলক্সিকেম ওরাল ড্রপ কখনোই খাওয়াবেন না। প্রেগনেন্ট ক্যাট এবং ল্যাকটেটিং ক্যাটকে কখনোই মেলক্সিকেম ওরাল ড্রপ খাওয়াবেন না। হিমপাইরিন ওরাল ড্রপ। হিমপাইরিন ওরাল ড্রপ হলো বিড়ালের জ্বর এবং ব্যথা কমানোর জন্য উপযোগী ভেষজ ওষুধ। সাধারণত যে কোনো ওজনের বিড়ালের জন্য 1 ml করে দিনে 2 বার খাবার পর বা খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে হয়। যতদিন পর্যন্ত বিড়ালের জ্বর এবং ব্যথা না কমছে ততদিন পর্যন্ত খাওয়াতে পারেন। তবে কিটেন খুব ছোট হলে, অর্থাৎ কিটেনের ওজন খুব কম হলে কোনো রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের সাথে কনসাল্ট করে তারপর ওই কিটেনকে হিমপাইরিন ওরাল ড্রপ খাওয়াবেন। আপনার বিড়ালের জ্বর কিংবা ব্যথা হলে মেলক্সিকেম ওরাল ড্রপ এবং হিমপাইরিন ওরাল ড্রপ এর মধ্যে যে কোনো একটি খাওয়াতে পারেন। তারপর দ্রুত কোনো রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের সাথে যোগাযোগ করে ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন। কারণ বিড়ালের জ্বর এবং ব্যথা বিভিন্ন কারণে হয়ে থাকে। কারণ নির্ণয় করে ট্রিটমেন্ট করলে বিড়াল দ্রুত সুস্থ হয়ে ওঠে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্ট করুন এবং পেট প্যারেন্টদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।